আমার পেছনে এখন যে মন্দিরটা আছে এটা হচ্ছে নারায়ণ বিষ্ণু মন্দির। হ্যালো বন্ধুরা, অন্তরিনের অর্ণার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যালো সবাইকে। তো আজকে আমি আছি ছত্তিশগড় রাজ্যের বস্তর জেলার অন্তর্গত জগদলপুর শহরে। এই জগদলপুর কিন্তু বর্তমানে খুব সুন্দর একটি ঘোরার জায়গা। তো আজকে সেই জগদলপুরের সম্পূর্ণ ট্যুর গাইড শেয়ার করব তোমাদের সবার সঙ্গে। তো চলো দেখে নেওয়া যাক। বর্তমানে যে স্থানটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্থানটা হলো জগদলপুর জেলার অন্তর্গত অন্যতম একটি দর্শনীয় স্থান দন্তেশ্বরী দেবীর মন্দির। এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল জগদলপুরের তথা বস্তর জেলার পুরনো যে সমস্ত রাজবংশ ছিল, সেই রাজবংশের রাজারা। বস্তর জেলাটা কিন্তু ছত্তিশগড় রাজ্যে অবস্থিত হলেও এটা ভারতবর্ষের অন্তর্গত বেশ বড় একটা করদ রাজ্য ছিল ইংরেজ শাসনাধীন সময়। অর্থাৎ ইংরেজ আমল থেকেই এই যে অঞ্চলটা সেটা বেশ প্রসিদ্ধ একটা অঞ্চল। ইংরেজ আমলে এখানকার রাজারা অর্থাৎ বস্তর এলাকার যে রাজারা তারা এখানে দন্তেশ্বরী দেবীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন তাদের কুলদেবী রূপে। এবং এই মন্দিরের সঙ্গেই সংলগ্ন হয়ে রয়েছে বস্তর প্যালেস বা বস্তর দুর্গ। যে বস্তর দুর্গ প্রকৃতপক্ষে বস্তর জেলার পুরনো ঐতিহ্যের তথা ইতিহাসের সাক্ষ্য বহন করছে। এই দুর্গের ভেতরটাও তোমাদেরকে ঘুরে দেখাবো। কথিত আছে এই দন্তেশ্বরী মন্দির প্রকৃতপক্ষে সতীপীঠের অন্যতম একটি, যেখানে দেবী সতীর দাঁত পড়েছিল। তো দেবীর দাঁত এখানে পতিত হয়েছিল বলেই এই মন্দিরের নাম দন্তেশ্বরী। এই মন্দিরটি অপূর্ব সুন্দর, পুরনো দিনের যে স্ট্রাকচার সেই রকম স্ট্রাকচার দিয়ে সাজানো, সুন্দর সুন্দর থাম এবং পুরনো দিনের যে মন্দিরের একটা এসেন্স বা মন্দিরের একটা যে মাহাত্ম্য সেটা কিন্তু এখানে পরিলক্ষিত হয়। এই মন্দিরের ভেতরে দন্তেশ্বরী যে মাতা তার মূর্তি ছাড়াও রয়েছে দেবী সরস্বতীর অপূর্ব সুন্দর একটি মূর্তি, যেটা বর্তমানে আমি তোমাদের দেখাচ্ছি। এক পাশে রয়েছেন গণেশজি এবং এক পাশে মহালক্ষ্মী অর্থাৎ লক্ষ্মী দেবী এবং মাঝখানে সরস্বতী দেবী। তো এই যে মন্দির, এই মন্দির হচ্ছে বস্তর যে দুর্গ বা বস্তর যে রাজা তাদের কিন্তু ঐতিহ্যশালী কুলদেবীর মন্দির। তারা এই মন্দিরে পুজো দিতেন বা পূজার্চনা করতেন। এই মন্দির থেকে বেরিয়েই তোমরা দেখতে পাবে বস্তর প্যালেস। তো তার আগে কিছু কথা বলে রাখি। বস্তর হলো ছত্তিশগড় রাজ্যের অন্যতম একটি বড় জেলা, আর জগদলপুর হলো সেই জেলার অন্তর্গত একটি সদর শহর। তো জগদলপুর বর্তমানে এই যে এলাকাটা রয়েছে এখানকার সবথেকে পপুলার শহর। এই জগদলপুর এবং বস্তরকে কেন্দ্র করে ছত্তিশগড় ট্যুরিজমের অন্যতম বড় একটা প্রধান আকর্ষণ বিরাজ করছে। ছত্তিশগড় মূলত আদিবাসী অধ্যুষিত একটি অপূর্ব সুন্দর উপত্যকা পাহাড়ে ঘেরা একটি এলাকা, যে এলাকাতে এলে সবুজের সমারোহ দেখে তোমাদের মন ভরে যেতে বাধ্য। বর্তমানে আমি আছি বস্তর দুর্গের একদম সামনে। তো এই যে এলাকাটা তোমরা এখন দেখছো এটাই কিন্তু বেসিক্যালি বস্তর দুর্গ। তো আমরা প্রবেশ করছি দুর্গের অভ্যন্তরে। সম্পূর্ণ দুর্গে অবশ্যই সকলকে প্রবেশ করতে দেওয়া হয় না, কারণ বর্তমান সময় পর্যন্ত দুর্গের যে রাজারা ছিলেন তাদের যে উত্তর পুরুষ অর্থাৎ বর্তমান যে প্রজন্ম তারা এখানে বসবাস করেন। এই যে এলাকাটা তোমরা দেখতে পাচ্ছ এর যে পোর্শনগুলো রয়েছে, উপরের দিকে যে দোতলা তিনতলার যে ঘরগুলো রয়েছে, এখানে কিন্তু বর্তমান রাজা তার পরিবার নিয়ে বসবাস করেন। শুধুমাত্র নিচতলার একটি ছোট্ট ঘরকে খুলে দেওয়া হয়েছে সকল দর্শনার্থীদের দেখার জন্য। সম্পূর্ণ প্যালেসটা প্রহরী দ্বারা একদম সেফ অ্যান্ড সিকিওর। তো আমরা এখন প্রবেশ করছি এই প্যালেসে। প্রসঙ্গত বলে রাখি, দন্তেশ্বরী দেবীর মন্দির অনেক ভোরবেলা থেকে উন্মুক্ত থাকলেও এই প্যালেসটি কিন্তু 10:30টার পর খোলে। তো তোমরা যারা এই প্যালেসের অভ্যন্তরে প্রবেশ করে প্যালেসটা দেখতে চাইছো তারা মোটামুটি 10টা 10:30টার পর এলে তখন প্যালেসটা খোলা পাবে। এই প্যালেসে প্রবেশ করার জন্য কিন্তু কোনো রকম কোনো টিকিট মূল্য লাগে না। তো আমরা এখন প্রবেশ করছি এই প্যালেসের ভেতরে। ভেতরে রয়েছে তৎকালীন যে সমস্ত রাজারা ছিলেন যারা ইংরেজ অধ্যুষিত ভারতবর্ষেও নিজেদের স্বাতন্ত্র্য বজায় রাখতে সক্ষম হয়েছিলেন এবং বস্তরে নিজেদের স্বকীয়তা নিয়ে তারা রাজত্ব করতেন। তাদের বিভিন্ন ছোটোখাটো ব্যবহার্য জিনিস এখানে রয়েছে, তাদের ছবি,
যদিও খুব একটা বড় এলাকা এখানে উন্মুক্ত নেই, খুব ছোট্ট একটি পরিসরই সকলের জন্য খুলে দেওয়া হয়েছে। তো এই পরিসরটাতে আমরা দেখতে পাচ্ছি খুব বিখ্যাত বিখ্যাত কিছু পেন্টিং, যেগুলো বাস্তার রাজ্যের যে রাজারা ছিলেন তাদের পূর্বপুরুষদের ছবি, এবং বেশ কিছু পুরনো দিনের জিনিস। যেরকম একটা ফিলিংস আসে পুরনো কোনো প্রাসাদে গেলে, ঠিক সেরকম ফিলিংস এখানে প্রবেশ করলে আসছে। এই চেয়ারটি হচ্ছে এই রাজ্যের অন্যতম প্রসিদ্ধ রাজা, যার ছবি তোমরা সামনে দেখতে পাচ্ছ। কাকতীয় সম্রাট বলে ইনি প্রসিদ্ধ। তো সেই রাজা প্রতাপচন্দ্র, তার একটা ছবি এখানে রয়েছে, এবং তার মানে তিনি যে ব্যবহার করতেন বসবার যে আসন, সেই চেয়ারটি সামনে রয়েছে কিছু বন্দুক, এবং কিছু শিকার করার পর যে সেই পশুদের দেহটাকে স্টাফ করে রেখে দেওয়া হতো, সেই রকম কিছু পশুর মাথা এবং হরিণের শিং ইত্যাদি জিনিস। এই যে ধারে তোমরা দেখতে পাচ্ছ সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলে কিন্তু বর্তমান রাজা যিনি রয়েছেন তিনি বসবাস করেন সপরিবারে। এটা হচ্ছে বর্তমান রাজার ছবি। তো বর্তমানে ইনি বাস্তার জেলার রাজা, এবং তিনি সপরিবারে এখন এখানে বসবাস করেন। তো এখানে এসে তো আমাদের খুবই ভালো লেগেছে, একদম অন্যরকম অনুভূতি। তো আমাদের এই বাস্তার প্যালেস এবং দন্তেশ্বরী মন্দির ভ্রমণ মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে। আমরা বর্তমানে আছি দন্তেশ্বরী মন্দিরের সামনে। এটা হচ্ছে সতীপীঠের অন্যতম। বাস্তার রাজারা এই মন্দিরটা তৈরি করেছিল রেনোভেট করে। আগে মন্দিরটা অন্য জায়গায় ছিল, পরবর্তীকালে রেনোভেট করে মন্দিরটা তৈরি হয়েছে। আর এই জায়গাটা ভীষণ সুন্দর, অনেক চওড়া চওড়া রাস্তাঘাট, মন্দিরটা খুব সুন্দর। মায়ের মন্দির, মাকে দর্শন করলাম, খুব ভালো লাগলো। তো সেই সমস্ত কিছুও তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের টিম, সবাই এখন গাড়িতে উঠছি। তো এবারে আমরা গাড়িতে উঠে পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে। আমাদের পরবর্তী গন্তব্য তিরাথগড় ওয়াটারফলস। এই জলপ্রপাতটি ছত্তিশগড়ের অন্যতম একটি প্রধান আকর্ষণ। এই জলপ্রপাতে প্রবেশ করতে গেলে একটি 50 টাকা মূল্যের টিকিট কাটতে হয়। তো এইখানে কাউন্টারে অনন্ত টিকিট কাটছে। টিকিট কাটার পর আমরা ধীরে ধীরে প্রবেশ করব মূল যে জলপ্রপাত রয়েছে তার অভ্যন্তরে। তো এই যে দেখছো এটা টিকিট। তো আমরা এবার চলো তিরাথগড় জলপ্রপাতের যে রাস্তা, সেই রাস্তা ধরে এগিয়ে চলেছি। তো এইটা হচ্ছে তিরাথগড় জলপ্রপাতের যে ভিউ আছে সেখানে প্রবেশ করার প্রধান গেট। তো এই গেটটা দিয়ে প্রবেশ করে তারপরে মূল যে জলপ্রপাত তার কাছে পৌঁছতে হয়। এখানে দেখবে কিছু মানুষ রয়েছেন যারা টিকিট চেকিংয়ের জন্য রয়েছেন, এবং এই জায়গাটাতে টিকিট চেক করিয়ে তারপরে মূল যে প্রবেশদ্বার রয়েছে সেখান দিয়ে প্রবেশ করতে হয়। তো আমি এখন টিকিটগুলো দেখাচ্ছি। তো টিকিট দেখিয়ে আমরা প্রবেশ করব মূল যে ওয়াটারফলস রয়েছে সেটা দেখবার উদ্দেশ্যে। তো এখানে আমার জন্য একটা চমক অপেক্ষা করছিল। আমি আদৌ ভাবতে পারিনি যে ওয়াটারফলসটা দেখতে গিয়ে এই অভিজ্ঞতা হবে। সেটা হলো এই ওয়াটারফলসটা দেখবার জন্য প্রায় 350 থেকে 400 সিঁড়ি অতিক্রম করে তারপর কিন্তু ওয়াটারফলসের দর্শন পাওয়া যায়। এই যে দেখছো আমরা সিঁড়ি দিয়ে নামছি। তো অনেকগুলো সিঁড়ি অতিক্রম করে ওয়াটারফলসটার কাছে পৌঁছতে হয়। আমার মা এবং মাসি, যেহেতু ছোট্ট আমার মেয়ে ছিল সঙ্গে, অর্ণাকে নিয়ে প্রায় 100-150 সিঁড়ি অতিক্রম করার পর ওরা ডিসিশন নিল ওরা আর নামবে না। আমি অনেক কষ্টে নেমেছি, এবং নামার পর যে অভিজ্ঞতা হলো সেটাকে ভাষায় প্রকাশ করা যায় না। অসাধারণ সুন্দর দৃশ্য, এবং জলের ঝিরিঝিরি শব্দ, তার সঙ্গে উন্মুক্ত প্রান্তরে অসাধারণ সুন্দর ভিউ। মানে এই দৃশ্য নিজের চোখে না দেখলে কল্পনা করা যায় না। তো রয়েছে তিরাথগড় ওয়াটারফলসের কিছু দৃশ্য তোমাদের জন্য। এখান থেকেও আবার সিঁড়ি দিয়ে একটুখানি ওপরে ওঠা যায়। তো এইখান দিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠলে তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে একটি ছোট্ট মন্দির মতন করা আছে, এবং সেখানে রয়েছে মহাদেব এবং গণেশজির খুব সুন্দর মূর্তি, এবং এইখান থেকেও একটা সুন্দর ভিউ পয়েন্ট মতো করা রয়েছে। এই যে সেই ছোট্ট মন্দির, যে মন্দিরে রয়েছে সুন্দর মূর্তি, এবং এই জায়গাটা এতটাই উঁচু বোঝা যাবে না চট করে যে এতটা উঁচুতে উঠেছো তোমরা। খুব সুন্দর একটা
এলাকা, এবং এখান থেকে ঠাকুরের মূর্তি আমি দর্শন করাচ্ছি তোমাদের। এরপরেই দেখাবো ওই ভিউ পয়েন্টটা যেখান থেকে এই তীরথগড় ওয়াটারফলসটাই সুন্দরভাবে দেখা যায়। তো এই জায়গাটা থেকে খুব সুন্দর একটা উন্মুক্ত ভিউ পাওয়া যাচ্ছে তীরথগড়ের। তো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এগেইন এত সুন্দর দৃশ্য বলে মানে বোঝানো যাবে না, না দেখলে কল্পনাও করা যাবে না যে পাহাড়ের বুক চিরে কোথা থেকে এত জলরাশি আসছে এবং কোথায় পৌঁছচ্ছে। এসব ভাবলে অবাক লাগে। এই যে জলরাশি, সেটা তো প্রতিনিয়ত যুগ যুগ ধরে অনন্তকাল ধরে বয়েই চলেছে। আমরা একদিন দেখছি এবং অবাক হয়ে যাচ্ছি, কিন্তু প্রকৃতি নিজের বুক জুড়ে এই যে অপূর্ব সুন্দর সুন্দর সৃষ্টি করে রেখেছে, এর কোনো ব্যাখ্যা কি আদৌ আমরা সাধারণ মানুষরা বা বিজ্ঞান দিতে পারবে? আমরা এই যে বইতে পড়ি যে জলপ্রপাত কিভাবে সৃষ্টি হয় বা পাহাড় কিভাবে তৈরি হয়, এর যে ব্যাখ্যাগুলো আমরা ভূগোলে পড়ি বা বইতে পড়ি, প্রকৃতপক্ষে যখন আমরা এসে এইগুলো দেখি, এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখি, তখন যেন ওইসব ব্যাখ্যাগুলো আমাদের মনে হয় মিথ্যে। তার কারণ ওই রকমভাবে একটা এই রকম অসম্ভব সুন্দর দৃশ্য তৈরি হতে পারে কোনো বৈজ্ঞানিক উপায়ে, এটা ভাবতেও যেন মন চায় না। দেখে মনে হয় এ তো ঈশ্বরের সৃষ্টি, ঈশ্বর ছাড়া এমন অপূর্ব সুন্দর কাজ কার দ্বারা সম্ভব? তো সেই ফিলিংসটাই হচ্ছিল দেখে। এত সুন্দর দৃশ্য মুখে বলে কল্পনা করা যাবে না বা বর্ণনা করা যাবে না। আর সবথেকে বড় কথা হচ্ছে নিজের চোখে না দেখলে বিশ্বাস হবে না যে কি বিশাল এর ব্যাপ্তি। শুধুমাত্র ফোনের স্ক্রিনে সেটা বোঝানো বা ব্যাখ্যা করা কখনোই সম্ভব না। তো এরপর পরবর্তী আমাদের দর্শনীয় স্থান হলো বালাজি টেম্পল। এই বালাজি টেম্পলটা হচ্ছে এই জগদলপুরেরই আরও একটি দর্শনীয় স্থান। বালাজি বলতে সাধারণত এখানে বিষ্ণু বা নারায়ণকে বোঝানো হয়। তো সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলো যেরকম হয় সেই রকম স্টাইলে বা স্ট্রাকচারে এই মন্দিরটাও তৈরি। মূল মন্দিরের স্ট্রাকচার অনেকটা রথের মতন, এবং এখানে যিনি ঠাকুর রয়েছেন ঈশ্বর, তিনি হচ্ছেন প্রধানত বিষ্ণু, এবং ভেতরে মহালক্ষ্মী দেবীরও অবস্থান রয়েছে। যেহেতু বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী দেবী, তাই তার সঙ্গে তো তার অস্তিত্ব থাকবেই। তো মন্দিরটার ওপরে যে চূড়াটা, সেটা একবার দেখো কি সুন্দর স্টাইলে তৈরি। অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ার বেশিরভাগ মন্দিরের চূড়ো এরকম স্টাইলেই তৈরি হয়। তো মূল মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমরা বাইরে থেকেই যতটুকু পেরেছি মন্দিরটা এবং তার কারুকার্য তোমাদেরকে দেখাচ্ছি। তো ভীষণ সুন্দর লাগলো মন্দিরটা, এবং মন্দিরের যে অ্যাটমসফিয়ার সেটা। এখানে মূলত রাধাকৃষ্ণ থেকে শুরু করে বালাজি যিনি নারায়ণ, সেই ঈশ্বরের উপস্থিতি আমরা দেখলাম। তো এরপর আমাদের দুপুরের লাঞ্চ টাইম হয়ে গেছিলো। তো আমরা হোটেলে ফিরে এসে লাঞ্চ করে আবার গেছিলাম আমাদের পরবর্তী ডেস্টিনেশন, যেটা হচ্ছে চিত্রকূট ওয়াটারফলস, যেটা জগদলপুরের মেন ইন্টারেস্ট, যেটাকে বলা হয় ভারতবর্ষের নায়াগ্রা। তো পেট পুরে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি আবার আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। তো আমরা চলেছি চিত্রকূট জলপ্রপাতের উদ্দেশ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের টিম, আমরা গাড়িতে যাচ্ছি। তো এবার আমরা এই পথে, অর্থাৎ চিত্রকূট জলপ্রপাত দেখতে যাওয়ার পথে পৌঁছে গেছি আরও একটি জায়গায়, যেটা অপূর্ব সুন্দর একটা ঐতিহাসিক স্থান। সেটা হলো প্রায় 1100 বছর পূর্বেকার একটি নারায়ণ বিষ্ণু মন্দির। মন্দিরটা দেখো কত সুন্দর স্ট্রাকচার, পাথর দিয়ে তৈরি, এবং ভাবলে অবাক লাগে যে এই রকম একটা পার্বত্য সংকুল, এরকম একটা অরণ্য সংকুল অঞ্চলে পাথর দিয়ে এত সুন্দর মূর্তি কে বা কারা অত বছর আগে বানিয়েছিল। এই বিষয়টা সত্যি অবাক করার মতো। মন্দিরটার বিশেষত্বই হচ্ছে এর প্রাচীনত্ব। অতদিন পুরনো মন্দির, পাথর কেটে কেটে তৈরি, এটাই এর বিশেষত্ব। আমি বলবো না মন্দিরটার ভেতরে প্রচণ্ড কিছু কারুকাজ আছে, মন্দিরটার ভেতরটা দেখেই বোঝা যাচ্ছে যে বহু বছর পূর্বে মানুষের এবং কারিগরদের কাঁচা হাতের সৃষ্টি এটা, এবং সেই সৃষ্টিও যে কত অভূতপূর্ব হতে পারে, সেই সৃষ্টির মধ্যেও যে কত কাব্যিক যে গুণ সেটা মিশে থাকতে পারে, সেটা মন্দিরটা না দেখলে ভাবা যাবে না। মন্দিরের ভেতরে যিনি রয়েছেন তিনি হচ্ছেন নারায়ণ। এক শিলা মূর্তি এটি, একটি শিলাকে কেটে কেটে খোদাই করে মূর্তিটি তৈরি। মন্দিরের ভেতরে কোনো ইলেকট্রিসিটি নেই, তাই আমরা মোবাইলের যে ফ্ল্যাশ লাইট, সেই লাইট দিয়েই ঠাকুরকে দর্শন করেছি। তো 1100 বছর পূর্বের মূর্তি এবং মন্দির দর্শন করে সত্যি গায়ে কাটা দিয়ে উঠছিল, এবং ভীষণ ভীষণ একটা নস্টালজিক ফিলিংস, ঐতিহাসিক একটা যেন স্থাপত্যের সাক্ষ্য হলাম আমরা। তো এই হচ্ছে নারায়ণ বিষ্ণু মন্দির, যেটি কিন্তু বেসিক্যালি চিত্রকূট জলপ্রপাত দেখতে যাওয়ার পথেই পড়ে, এবং জলপ্রপাতটি দেখতে যাওয়ার পূর্বে অবশ্যই এই মন্দিরটা দেখা উচিত বা এক্সপ্লোর করা উচিত। তো
তো এরপর আমরা ধীরে ধীরে পৌঁছে যাচ্ছি চিত্রকূটের দিকে। প্রসঙ্গত বলবো, এখানকার যে আদিবাসী জনজাতি তারা কিন্তু কাঠের কাজ খুব ভালো করেন। তো এখানে কাঠের কাজের জিনিস, টোকরার জিনিস খুব প্রসিদ্ধ। তো এখান থেকে কাঠের কাজের জিনিস আপনারা এলে কিনতেই পারেন। তো এই হচ্ছে চিত্রকূটের প্রবেশপথ। সামনেই রয়েছে একটি বিশালাকার শিব মন্দির এবং এরপরেই ধীরে ধীরে আমরা পৌঁছে যাব চিত্রকূট জলপ্রপাতের সামনে, যাকে বলা হয় ভারতবর্ষের নায়াগ্রা। তো নায়াগ্রা ফলসের সঙ্গে তুলনা করা হচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে যে কত বিশাল তার ব্যাপ্তি। তো চিত্রকূটের সামনে পৌঁছে যে ফিলিংসটা হলো বেসিক্যালি, সেটা আবার বলবো ভাষায় প্রকাশ করা যায় না। কি বিশালের ব্যাপ্তি, কি বিশাল জলস্রোত, কোথা থেকে আসছে কোথায় পড়ছে এর কোনো ব্যাখ্যা নেই প্রকৃতপক্ষে। তো ওখানকার যে লাল মাটি, সেই মাটি ক্ষয়ে ক্ষয়ে জলগুলো প্রবাহিত হয়ে আসছে বলে জলের রং ধূসর, এবং প্রায় 100 ফুট নিচে এই জলটা পতিত হচ্ছে। অনেক বড় এলাকা জুড়ে বেশ চওড়া একটা জলস্রোত। এটাকে কিন্তু আমরা ঝর্ণা বলবো না, এটা বেসিক্যালি একটা বিরাট বড় জলপ্রপাত। তো জলের যে স্রোত এবং তার যে শব্দ, সেটা শুনলে গায়ে কাঁটা দিয়ে দেবে। জলের গর্জনে কিছুক্ষণ তো পর্যন্ত কিছু শুনতেই পাচ্ছিলাম না আশপাশে কি হচ্ছে। তো যাই হোক না কেন, এই যে জলরাশি তোমরা দেখতে পাচ্ছ, এতটাই ফোর্সে বা স্পিডে পড়ছে যে নিচে প্রচণ্ড ধোঁয়ার সৃষ্টি হচ্ছে। এগুলো প্রকৃতপক্ষে জলবিন্দু। আগে এই জলপ্রপাতের এই কাছের সামনের জায়গাটাতে গিয়ে অনেকে ছবি টবি তুলতো, কিন্তু বেশ কিছু অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে এই জায়গাগুলোকে সব লোহার যে কাঁটা তার হয়, সেই কাঁটা তার দিয়ে ঘিরে দিয়েছে। তো এটা করা দরকার ফর সেফটি রিজন। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু লাইটের কাজ চলছে। পরবর্তীকালে এই জলপ্রপাতকে কেন্দ্র করে লেজার লাইট শো করার হয়তো একটা পরিকল্পনা রয়েছে সরকারের, তারই পরিকল্পনা এখানে হচ্ছে। তো এই ছিল আমাদের চিত্রকূট তথা জগদলপুর ভ্রমণ বৃত্তান্ত।